হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার। ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। আজ আমরা দেখাবো কিভাবে ছোট মাছের চচ্চড়ি রান্না করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এরকম আরও সব দুর্দান্ত রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ও সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। প্রথমে ছোট মাছগুলো কড়াইতে নেওয়া হলো। এখানে 250 গ্রাম বা 1 পোয়া সমান মাছ নেওয়া হয়েছে। এরপর একে একে নেওয়া হলো 1 কাপ পেঁয়াজ কুচি, ফালি করা 4-5টা কাঁচামরিচ, আদা, রসুন ও জিরা বাটা 1 চামচ, মরিচের গুঁড়ো 1/2 চামচ, হলুদের গুঁড়ো 1/2 চামচ, ধনিয়া গুঁড়ো আধা চামচের একটু কম, ও সেই সাথে পরিমাণ মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন 2 চামচের সমপরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব আলতো করে মাছের সাথে মশলাগুলো মেশাতে হবে, যেন মাছগুলো ভেঙে না যায়। এবার এতে খুব অল্প পরিমাণে পানি মিশিয়ে দেওয়া হলো। এবার চুলোয় বসিয়ে দেওয়ার পালা। চুলোয় বসিয়ে দেওয়া হলো। চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম হবে, মানে রান্না করতে হবে মিডিয়াম আঁচে। আর 3-4 মিনিট পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখন পানি মাছের নিচে চলে যাবে, অর্থাৎ পানি যখন শুকিয়ে আসবে, তখন কিছু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিতে হবে।
এরপর মিনিট খানিক ঢেকে রেখে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আমাদের রান্না শেষ, হয়ে গিয়েছে আমাদের ছোট মাছের চচ্চড়ি। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত পাশে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাই।